গুড মর্নিং। তোমাদের সকলকে জানাই। একটা কারণে তোমাদের ক্যামেরা অন করলাম, গজার নাক ডাকাটা শোনো শুধু। মানুষের আরো জোরে না, দেখো পরে আবার আসছি। কি ঠান্ডা গো আজকে, কি মেঘলা ওয়েদার, মানে বিরক্ত লাগছে। সকালবেলা ঘুম থেকে আমি উঠতেই পারছি না জানো, এত ঠান্ডা লাগছে। অথচ ঘুম ভেঙে গেছে কখন, আর যেন মনে হচ্ছে বিছানা ছাড়তে ইচ্ছে করছে না। তারপরে আবার কাজকর্মগুলো তো করতেই হবে বলো, ঘরের সব কাজকর্মগুলো। এখন স্নানে যাবো, সাহস করতে পারছি না। এই ভালো একটু তোমাদের সাথে বকবক করে সাহস নিয়ে নিই, বুঝলে তো। স্নানে যেতে গেলে না সাহস নিতে হয়। এখন মাথা শ্যাম্পু করা দরকার, সেটা করতে পারছি না, সাহস করে উঠতে পারছি না। আজকে আবার বাড়িতে একটু লোকজন আসার কথা। হাত টাতগুলো বরফ হয়ে যাচ্ছে গো, জল দিচ্ছি তো হাতটা মনে হচ্ছে একদম ঠান্ডা বরফ হয়ে যাচ্ছে, এত কষ্ট হচ্ছে। আবার রোদ উঠলে তো আরো ঠান্ডা পড়বে, বলো কি হবে তখন আমার। উফ, যাই স্নানে ঢুকি, বুঝলে তো, দেখা যাক কি হয়। এদের কটায় আসার সময় ছিল ম্যাম? টাইম কটায় ছিল? দুপুরবেলা খাবে বলেছিল। আর কটায় এসেছে? আমি বলিনি দুপুরবেলা, মানে খাবে বলেছিল না, খাওয়ার কথা ছিল। খাবে বলেছিল। আর এসছে কটায়? ঘড়ির দিকে তাকিয়ে লজ্জা দিব না? অনেকদিন পর দিয়ে আসছে, গজা ভুগছে। কি ব্যাপার এতদিন পর দিয়ে? অনেকদিন পর, অনেকদিন বাদে এসেছি তো, প্রায় মাস ছয়েক, বেশি না না, 6 মাসের বেশি। এক বছর পর এক বছর আসতে পারলাম না, ওই জন্য মানে আমাদের দেখা সাক্ষাৎ হয়েছে, কিন্তু আমরা গেছি কিন্তু ভিডিও করিনি, এরকম হয়েছে। আর ও আসতেই পারেনি, আর আমরা যেতে পারি না। এই যে গজা, কি ব্যাপার? ও বকাবকি করছে। দিদি কেমন আছো? ভালো আছো? হ্যাঁ, ফিট এন্ড ফাইন। বাহ। আর ওদিকে দাদা লাঞ্চ করে এখন ঘুমিয়ে পড়েছে, রেস্ট নিচ্ছে। এই যে চলো গল্প কিছু হবে, আড্ডা হবে, কথা হবে আবার, তাই তো? তবে ইন বিটুইন টাইম মনে হয় ভাইফোঁটাতেও ছিল, তার মাঝখানেও কয়েকজন কমেন্ট বক্সে আমি দেখেছিলাম যে আমাকে নিয়ে জেনুইন কনসার্ন, মানে ফ্যামিলি না একটা, সেটা ফিল করেছি আমি যে দিয়া কোথায় বা দিয়ার ফ্যামিলি কোথায়, তো তাদের জন্য সম্পর্ক হয়ে গেল না সত্যি। চলো না অনেকে জেনুইনলি, ওই জন্য বললাম জেনুইনলি করেছে, অনেকে দিয়াকে অনেকদিন দেখি না, সেটা তো অবশ্যই। আমরা তাদেরকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, কারণ কি হয় বলতো, দেখতে দেখতে একটা সকলেরই অভ্যেস হয়ে যায়, তো আমাদেরও যেমন খারাপ লাগছে ওদেরও খারাপ লাগছে। তবু তোদের সঙ্গে আমাদের দেখা সাক্ষাৎ হচ্ছে, কিন্তু ভিডিও তো হচ্ছে না, ফলে ওরা দেখতে পাচ্ছে না, সে বুঝতে পারছে না। টেনশন হয় বটে, ঠিক স্বাভাবিক। মা ওই গানটা কর, ঘুম ঘুম চাঁদ, গানের আছে বসেছে। ঝিকিমিকি তারা এই মাধবীরা আসিনি তো বুঝিয়া জীবনে আমার এই চাঁদে প্রতি তীরে বরণ করি, তাই কি জীবনে বাসর রবি। ও মায়া ভরা চাঁদা, ও গো মায়া বিনিয়া। বাতাসের সুরে মা সঙ্গীত ভাবে করো, বাতাসের সুরে শুনেছি বাঁশিটা, মনে মনে যেন স্বপ্নের দেশে যায়। আজ তাই কি জীবনে বাসর ও গো মায়া ভরা চাঁদা, ও গো মায়া বিনিয়া। মার গলায় এত বছর পরে
গানটা শুনে না বাবার কথা খুব মনে আমি পড়ছে। ওটাই বুঝলাম। আমাদের বাড়িতে না যখনই কোনো এরকম লোকজন বা আসর বসতো, বাবা বলতো হারমোনিয়ামটা নিয়ে বসা হতো মধ্যিখানে। আমাদের বাড়ির আড্ডা মানে হারমোনিয়াম নিয়ে বসা, হারমোনিয়াম নিয়ে বসা হতো। আর মাকে বলতো এই ঘুম ঘুম চাঁদ, তারপরে জানি না ফুরাবে কবে এই পথ চাওয়া, ওগো মোর গীতিময়, এইসব গানগুলো মা গেয়েই যাচ্ছে আর সাথে বাবা গলা মেলাচ্ছে। মানে কি আমরা যে ছোটবেলাটা আমি কি কাটিয়েছি। আর মা সঙ্গীত ভারতী। হ্যাঁ, মা তো দীপালি নাগের ছাত্রী। সুখেন্দু গোস্বামী দীপালি নাগের ছাত্রী মা। আচ্ছা, এখানে তো সবাই কালচারাল, তুই কি জানিস? নাচ গান? আমি বাসন মাজতে যাই। এই বাবা, ও বাসন মাজাটা জানে। বুঝছো, দারুণ সময় কাটছে আজকে। মানে দাদাও গান, দিয়ারা এলে, দিয়ার দাদাও বাবা একটা গান গেয়ে দাও তুমি একটু তো। সৌমেনদার গান শুনবে সবাই। আর কত কাল আমি জবাব কিছুই দিতে পারি নাই, শুধু কত সুখ কেটে গেল এ জীবন আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারায় কত কাল আমি রব দিশাহারা। হিন্দিটা কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যে আলোটাই নিভে গিয়েছিল, নিজের ছায়ার পিছে বিহাইন্ড দ্য সিন। ঘুরে ঘুরে মরি মিছে, একদিন চেয়ে দেখি আমি তুমি হারা, আমি তুমি হারা। হিন্দিটা প্রশ্ন হিন্দিটা হিন্দিটা कहीं तो जब কি দীপ কিছুই দিতে পারি নাই, শুধু পথ খুঁজে দিয়ে গেল এ জীবন সারা, এ জীবন সারা। कहीं दूर जब से আর কত কাল আমি রব দিশাহারা, যে যার মতো গাইছে কিন্তু দারুণ সময় কাটছি, কোয়ালিটি সময় কাটছি এখানে সবাই মিলে, গান আড্ডা খাওয়া দাওয়া ফাটাফাটি চলছে। চলো জানি না পুরাবে কবে এই পথটা যাওয়া, চলো চলো আখি মন জল ভরা মেঘে যেন ছাওয়া, জানি না পুরাবে কবে এই পথটা। পদধ্বনি শুনে তার আমি বারে বারে আস্তে জল জল দে, জল দে। ফুল ভেঙে যায় আমারে কাদায়, শুধু খেলা করে হায়, চলো চলো আখি মন জল ভরা মেঘে যেন ছাওয়া, জানি না পুরা
জানি না ফুরাবে কবে এই পথ আকাশে উঠেছে ঝড় কান পেতে শুনি তার ভাষা তবে কে বেঁধেছি আমি বালু চরে বাসা বালু চরে বাসা দ্বীপ বুঝি নিভে যায় মন নাহি মানে দ্বীপ বুঝি নিভে যায় মন নাহি মানে তবু তার পানে যে থাকে হায় সহিতে পারি না তার এই নিভে যাওয়া ছলো ছলো জল ভরা গেল জানি না ফুরাবে কবে এই পথ